বড়দের প্রণাম এবং ছোটোদের অনেক অনেক ভালোবাসা নিয়ে। তো আজ আমি সন্ধ্যাবেলায় একটা স্ন্যাক্স নিয়ে চলে এসেছি, জলখাবারের জন্য অসাধারণ একটা টিপস। তো ময়দা নিয়ে নিয়েছি আমি, ছোট্ট এক বাটির মতন ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম 1 চামচ মতন লবণ। তারপর দিয়ে দেবো 2 চামচ মতন চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 চামচ মতন টক দই। তারপর 2 চামচ মতন সাদা তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো 2 চামচ মতন ইস্ট। এগুলো কী করে আমি ভালো করে শুকনো শুকনো করে, মানে খুবই হবে না, মানে নরম হবে না, শক্ত করে মাখিয়ে আমি ডো করে একটা প্লাস্টিকের পেপারে রেখে দিলাম। এবার আমি সবজি কুচিয়ে নিয়েছি, গাজর, আলু, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো যে সবজিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেদ্ধ করে রেখেছিলাম আগে থাকতেই, তো সেই সেদ্ধ করা সবজিগুলো আমি তেলের পর এখন দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। তো তার মধ্যে আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, যে যেমন লবণ খাবেন সে তেমনই দেবেন। আর একটু হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো 2 চামচ মতন চিনি। তো চিনিটা দিয়ে এবার কী করবো, আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। তো নাড়াচাড়া করতে করতে তারপর কি হবে, আমি আগে থাকতে যেহেতু সবজিটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই জন্য ভাজা খুব একটা বেশি লাগবে না। তো তার মধ্যে আমি টমেটো সসটা দিয়ে দেবো, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর কি করব, আমি বেশ খানিকটাই দিতে হবে আমার টমেটো সসটা, যেহেতু একটু টকটক ভাব লাগলে খুবই ভালো লাগে খেতে। তো এবার আমি টমেটো সসটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে আমি 1 কাপ মতন জল দিয়ে দেবো এর মধ্যে। তো 1 কাপ মতন জল দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে, যেটা তলায় লেগে লেগে গেছিলো, তো সেই ভাবটা চলে যাবে যখন, তখন কি করব, আমি একটুখানি ভাজা গুঁড়ো মশলা যেটা আমি বানিয়ে রেখেছি, আমার ভিডিও করা রয়েছে, আপনারা চাইলে ভাজা গুঁড়ো মশলাটা দেখে নিতে পারেন। তো ভাজা গুঁড়ো মশলাটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আঁচ কমিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, খুবই সুন্দর করে হাতা দিয়ে থেতো থেতো করে নাড়াচাড়া করতে হবে। করলে ঠিক এরকম শেপে চলে আসবে। তো তখন আমরা কী করবো, একটা প্লেটে নিয়ে নিব। এবার এই তরকারিটা রেডি হয়ে গেল। এবার কি করব, আমি প্লাস্টিকের ক্যারি পেপারে এর মধ্যে রেখে দিয়েছিলাম। তো এবার সেটাকে আমি খুলে সেটা বের করে নেব, দেখি কি অবস্থায় আছে। তো আমি ক্যারি পেপারটা দিয়ে ভালো করে শক্ত করে বেঁধে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, কি ফুলে উঠেছে আর কি নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো আমার মানে বাড়িতে তেমন কিছু ছিল না, তো হঠাৎ করে আমার রেসিপিটা বানানো বলে আমি কি করব, আমি প্লাস্টিকের ক্যারি পেপার রেখে দিয়েছিলাম বেশ। এবার ডোটাকে আমি লম্বা শেপে করে নেব, ভালো করে লম্বা শেপে করে নিয়ে এবার আমি কি করব, আমার যে ছুরি আছে, তো রান্নাঘরে ব্যবহার করা যে ছুরি, সেই ছুরিটা দিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নেব। কেটে নেওয়ার পরে ছোট ছোট ডো করে আমি রেখে দেব। ব্যাস কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার ছোট ছোট ডো করে আমার রেখে দিতে হবে। তো এগুলো আপনারা হালকা করে ভেজে একটা কন্টেনার বাটিতে করে ফ্রিজের মধ্যে যদি রেখে দেন, তো সন্ধ্যাবেলা টিফিনে একটু সাদা তেলে ভেজে নিয়ে আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমিও বাড়িতে করে থাকি। তো সবার বাড়িতেই বাচ্চাদের পড়াতে আসে, তো টিচারদের দেওয়ার জন্য এটা খুবই সুন্দর একটা জিনিস। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হয়। তো আমিও সেই জন্য এটা বানিয়ে রেখে দিই মাঝে মধ্যে। তো এবার কি করলাম, ডোটাকে নিয়ে আমি ভালো করে রুটি শেপে আমি বেলে নেব। একটু পাতলা করেই বেলবো, বেললে কী হবে, তাহলে আমার ভালো হবে। যতটা বড় করতে পারেন ততটাই ভালো। তো এবার আমি সেই আলুর তরকারিটা আমি লম্বা করে দিয়ে দেব। দিয়ে এবার কি করব, আমি একটু চিজ রেখে দিয়েছিলাম, সেই চিজটা ওই আলুর ওপরে আমি চিজটা দিয়ে দিলাম। এটা খেলে না কারোর গ্যাসও হবে না, কিছুই হবে না, শরীরটা ভালো থাকবে। বাচ্চাদের পক্ষে তো খুবই উপযোগী এই স্ন্যাক্সটা। এবার আমি কি করলাম, লম্বা করে আমি সেটাকে একটা লম্বা শেটের মতন করে রাখলাম। ব্যাস হয়ে গেল আমার। তো এই একটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম, এরকম একটা শেড করে নিয়েছি। এরকম আপনারা চাইলেন বিভিন্ন রকমের শেড করতে পারেন, তো আমিও কিছুটা বিভিন্ন রকমের করে নিয়েছি। দেখুন, এই একটা সিঙ্গারার মতন দেখতে হবে, এই একটা করে নিয়েছি।
দেখুন বন্ধুরা, আমি আলুটা দিয়ে দিয়েছি। এবার একটা চিজের টুকরো দিলাম। এবার এই কোনাটা নিয়ে এদিকে রাখলাম, এই কোনাটা নিয়ে এদিকে রাখলাম। তো এবার কী করলাম, এটা উপরের দিকে দিয়ে এবার দেখুন বন্ধুরা, সিঙ্গারার মতন লাগছে না দেখতে? কি কেমন লাগছে আপনাদের? নিশ্চয়ই ভালো লাগছে। খুবই সহজ করে বানাতে হবে, বিভিন্ন শেপের আমি করে নিয়েছি। এবার আরও একটা শেপ করব। দেখুন বন্ধুরা, এই যে কেমন লাগছে দেখতে? তো এরকম আমি বিভিন্ন রকমের শেপে করে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে করে নেবেন। এবার আমি কি করব, ডিম নিয়ে নিয়েছি ফাটিয়ে, আর একটুখানি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এবার আমি কি করব, একটা করে নেব, নিয়ে ডিমের উপর ফেলবো। এবার ডিম তারপরে বিস্কুটের গুঁড়োর উপর ফেলে এভাবে কোট করে আমি কি করব, আমি রেখে দেবো সব কটা আমি কোট করে রেখে দিলাম। রেখে দিলে আমার চটপট করে সুবিধা হবে ভাজতে, সেজন্য আমি সব একবারে করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা দেখে মনে হচ্ছে না ফিশ ফ্রাইয়ের মতন দেখতে? বিভিন্ন রকমের শেপের করা যায়। দেখতে যেমন ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। এবার কি করলাম, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব কড়া করে খুব তেলটা গরম হয়ে গেছে তখন কিন্তু দেবেন না। একটু হালকা গরম তেলে দিলে কি হয়, ভাজতে সুবিধাও হয় এবং খাবারটাও খুব মচমচ করে। দেখুন বন্ধুরা, আমার সব কটা ভাজা হয়ে গেছে। তো প্লেটে আমি পরিবেশন করলাম। দেখুন বন্ধুরা।